আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা গ্রিন ওয়ার্কশপের কাজ করেন তাদের জন্য একটা মেশিন দেখাবো। এই মেশিনটা জানেন সিডিক্স লাগে রড কাটতে পারবেন, গ্রাইন্ডিংও করতে পারবেন। 750 100 mm 11,000 RPM। তার হাতের সিরিজ যেটা কাজ করে খুব খারাপ আছে। কার্বন চেঞ্জ করা খুবই সহজ। এই ক্যাপটা করলে কার্বন চেঞ্জ করা যায়। মেশিনের সাথে পেয়ে যাবেন একটা হ্যান্ডেল, একটা রেঞ্জ, ক্যাটালগ এবং এক সেট কার্বন অবশ্যই থাকবে। বিস্তারিত কমেন্ট বক্স। ধন্যবাদ সবাইকে।